আমরা এখন আনবক্সিং করবো অ্যালার্ম লকটি, দেখতে পাচ্ছেন। এটার সাথে যা যা পাবেন, 3টি চাবি পাবেন এবং 1 সেট ব্যাটারি এক্সট্রা থাকবে। এছাড়াও আরও 1 সেট ব্যাটারি আপনার অ্যালার্ম লকের সাথে থাকবে, ঠিক আছে। আমি যদি এখন দেখাই এটি কীভাবে কাজ করে, নর্মাল তালার মতো এটি আপনি ঠিক এভাবে চাবিটি দেবেন। এরপরে হলো আপনার এখন কিন্তু অ্যালার্ম করবে না, ঠিক আছে। এখন কিন্তু লক অবস্থা আছে, বাট অ্যালার্ম করবেন না। এটা হচ্ছে সাইলেন্ট অপশন, সাইলেন্ট মোড যেটাকে বলে, এটি এখন সাইলেন্ট মোড রয়েছে। এখন আপনি যখন ব্যবসা প্রতিষ্ঠান বা মোটর সাইকেল আপনি যখন লকটি অ্যালার্ম সিস্টেম করে লাগাবেন, তখন কীভাবে কাজ করবে। আমরা লকটি সাধারণত এভাবে করবো, ঠিক যেভাবে দেখতে পাচ্ছে, জাস্ট এভাবে করে একটু ঘুরিয়ে, টেবিল ঘুরিয়ে এভাবে যখন লাগাবে একটা আওয়াজ করছে, দেখতে পাচ্ছেন একটি আওয়াজ অলরেডি শুনতে পেয়েছেন। আপনি এখন শিওর হয়ে গেলেন অলরেডি আপনার লকটি অ্যালার্ম মোডে রয়েছে, ঠিক আছে। আমরা এখন লকটি লক করে রেখেছিলাম, ঠিক আছে। এবার যদি এটাতে কেউ জোরে আঘাত করে বা ভাঙার চেষ্টা করে, সাথে সাথে এটি বেজে উঠবে, সেটি আমরা এখন দেখাবো। দেখতে পাচ্ছেন এভাবে যতবার আঘাত করবে ততবার কিন্তু বেজে উঠছে। আমরা যদি আবার আঘাত করে দেখি, আবার বেজে উঠবে। এভাবে 25 সেকেন্ডের মধ্যে সে আওয়াজ করবে প্রথম একটি আঘাতে। আবার যদি আরেকটা আঘাত করা হয়, সেই ক্ষেত্রে আবার এভাবে লকটি আওয়াজ করতেই থাকবে। সেই ক্ষেত্রে আপনার বাইকটি যখন লকটি ভাঙার চেষ্টা করবে, এটি কিন্তু আওয়াজ করতেই থাকবে। এরপরে এটি আরও কিছু ফিচার রয়েছে, সেটা হলো এটি কিন্তু ব্যাটারি সিস্টেম। মূলত এই অংশটি হলো সেন্সর সিস্টেম, এই অংশটি হলো লক সিস্টেম। কিন্তু এই অংশটি আপনার হলো লক না খোলা ছাড়া কিন্তু খোলা সম্ভব না। এখানে ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন, যদি ফলো করেন, 2টি স্ক্রু রয়েছে ব্যাটারি চেঞ্জ করার জন্য। আপনার